স্যার, সাধারণত নাক ডাকার দোষে কিন্তু দোষী পুরুষরাই বেশি হয়। আমরা শুনে থাকি যে মহিলারাই বেশি বলে আমার স্বামী অনেক জোরে জোরে নাক ডাকে। আসলে কি স্যার শুধু পুরুষরাই দোষী, নাকি মহিলারাও আসলে নাক ডাকে? এটা যদি আমাদের একটু বলতেন। হ্যাঁ, নাক ডাকা আসলে যে কোনো বয়সে হতে পারে, বাচ্চারাও কিন্তু নাক ডাকে। এই যে আমি একটু আগে দেখালাম যে টনসিল, এডিনয়েড, কিছু কিছু বাচ্চাও কিন্তু নাক ডাকে। তাদের কারণ হচ্ছে তাদের এডিনয়েডটা ওই সময়টাতে বেশি বড় হয়ে গেল, যেটাকে বলছি আমরা এনলার্জড এডিনয়েড। যদি আপনারা আপনার শিশুর মধ্যে দেখেন যে আপনার শিশুটি রাত্রেবেলা হা করে ঘুমাচ্ছে, নাক ডাকার শব্দ হচ্ছে, ধরে নেবেন আপনার বাচ্চাটি হয়তো বা এডিনয়েডে আক্রান্ত বা এডিনোটনসিলাইটিস আক্রান্ত। অতএব শিশুদেরও কিন্তু নাক ডাকার সমস্যা থাকতে পারে। তারপর বয়সের কথা যদি বলি, যে কোনো বয়সে নাক মানুষ ডাকতে পারে যদি তার ওভার ওয়েট হয়। আর তুমি যে প্রশ্নটি আমাকে করলে যে নাক ডাকা আসলে নারী পুরুষ ভেদে কোনো পার্থক্য রয়েছে কিনা বা কাদের মধ্যে বেশি, সেই ব্যাখ্যাটা যদি আমি দিই তাহলে আমি বলবো নাক ডাকার মাত্রাটা সঞ্জীব ভাই পুরুষদের মধ্যে বেশি হয়।